এই দেখো আজকে জয়ী ব্যানানা খাচ্ছে ফার্স্ট, কত সুন্দর খেয়ে নিচ্ছে। আমার হাতে ছিল তখন থেকে চিল্লা চিল্লি করে যাচ্ছে ও খাবে বলে, অল্প একটু এই জন্য দিচ্ছি, দেখি কিছু মানে রিয়াকশন না হোক, ওই জন্য অল্প দিয়ে দেখছি। ঠিক করে খেতেও পারছে না, একটু বড় চলে গেছে ওই মুখ থেকে পড়ে যাচ্ছে। হয়েছে তোমার, হয়েছে এটা না, এটা না, ফিনিশ। আর নেই, শেষ হয়ে গেছে। হ্যাঁ আবার পরে খাবে, আর বেশি খেতে নেই, অল্প খাও আগে, দেখি তুমি ঠিক থাকো কিনা। ফিনিশ। নেই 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 নেই, আর নেই। আরো খাবে বলে দেখো হাত চাটছে আমার। আর খায় না সোনা, আজকে অল্প খাও, আবার অন্য দিন দেবো, ঠিক আছে?